চলুন আজকে একটা চিকেন রোস্ট বানিয়ে দেখানো যাক, যেটা একদম বিয়ের বাড়ির মতো স্বাদ হবে। আমি এখানে মুরগির টুকরোগুলোকে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। যে আমি একটু দইয়ের মধ্যে, টক দইয়ের মধ্যে সামান্য একটু ঘি নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি মরিচ গুঁড়া, একটু টমেটো পেস্ট, আর আমি এখানে মেটে নিয়েছি কাজু বাদাম আর একটু পেঁয়াজ বাটা। এগুলোকে এখন আমি এক সাইডে রেখে দিব। আর আমি নিয়ে নেবো একটা ফ্রাই প্যান, যেখানে আমি ঘি দিয়ে দিব। ঘি দিলে এখানে পুরো একটা ঘ্রাণ আসবে ভালো, পোলাওতে বা রোস্টে সব জায়গায়। আমি এটা শুধু ঘি দিয়েই করবো আজকে। তো আমার ঘিটা যখন এখানে গরম হয়ে যাবে, আমি এখানে চিকেনগুলো ভেজে নিব। আগে আমার মুরগিগুলোকে আমি শুধু হালকা লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে আমার ভালো মতো ভাজতে হবে, হালকা করে একটু ব্রাউন করে নিব আমি ভেজে। দেন আমি এটা ভাজা হয়ে গেলে মুরগিগুলোকে এক সাইডে তুলে রাখবো। আর আমি একই কড়াইতে তারপর আমি সব গরম মশলা দিয়ে দেবো, যেমন তেজপাতা, এলাইচি, লং, দারচিনি আমার কাছে ছিল না, তাই দারচিনি গুঁড়ো সামান্য, সেগুলোকে হালকা ভেজে সল্টি করে দিয়ে দিব আমি পেঁয়াজ আর কাজু বাদামের যে পেস্ট আমি করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ বাটাও আছে, কাজু বাদাম আছে। এটাকে ভালো মতো আমি কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন। তারপর এটাকেও আমি ভালো মতো কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। দেন আমি এর মধ্যে ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। এটাকে এখন আবারও আমি ভালো মতো কষাবো। আর আমি এর মধ্যে আর যে পেস্ট আমি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জয়ফল এবং জয়ত্রী। জয়ত্রীটা আমি আস্ত দিয়েছি, আর জয়ফল আমি গুঁড়া দিয়েছি। আমার কাছে যেটা ছিল আমি সেটা ইউজ করেছি। আর আপনাদের কাছে যেটা থাকবে সেটা ইউজ করতে পারবেন, পরিমাণে কম দিবেন, তা না হলে কিন্তু খাবার তেতো হয়ে যাবে। আর যখন সব কিছু ভালো মতো কষানো হয়ে যাবে এবং তেলটা উপরে চলে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব আমি মুরগি মাংসের ভাজাগুলো, যেটাকে আমি শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এগুলো আর 2-1 মিনিট ভালো মতো সব একসাথে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে ইউজ করব দুধ। আমি দুধটাকে গরম করে নিয়েছিলাম। আমার দুধটা ঘন করাই ছিল আগের থেকে, কারণ এই দেশে ঘন দুধ কিনতে পাওয়া যায়, পাতলা দুধও কিনতে পাওয়া যায়। তো আমারটা ঘন এক্সট্রা করতে হয়নি, আমি এখানে একদম যেটা ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এটা হচ্ছে স্বাদের জন্য, টেস্টিং সল্ট না ইউজ করে চিনিটা ইউজ করি আমি। আর কয়েকটা কাঁচামরিচ আস্ত, অবশ্যই যেহেতু এটা রোস্ট, এটা অনেক ঝাল ঝাল হবে না। এখন ওই পর্যন্ত আপনাদের এটা কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল উপরে চলে আসবে আর আপনাদের মন মতো ঝোল চলে আসবে। আর আমি তারপর লাস্টে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। আর এটা হচ্ছে কি ঘ্রাণের জন্য, বিয়ে বাড়ি স্বাদ আসার জন্য। তো পাস হয়ে গেল আমার রোস্ট। অবশ্যই ঘরে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।